আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাবিহা। ওয়েলকাম টু সাবিহাস কিচেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নাস্তার রেসিপি। আমি মনে করি আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন ভেজিটেবল রোল। এই চিকেন ভেজিটেবল রোল কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এবং সেই সাথে কিন্তু বড়রাও খেতে পছন্দ করে। বিকালে চায়ের সাথে এর কিন্তু কোনো জুড়ি নেই এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু একটি হেলদি ফুড হিসাবে এটা দেওয়া যায়। আর এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেই আমি এই নাস্তাটি তৈরি করতে কী কী উপকরণ ইউজ করেছি। ভিউয়ার্স, এই রোলটি বানানোর জন্য আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, আর নিয়েছি একটি ডিম ফেটিয়ে নিয়েছি, আর এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়েছি পরিমাণ মতো, সয়াবিন তেল নিয়েছি পরিমাণ মতো, লবণ দিব পরিমাণ মতো। আর আমি যেহেতু ভেজিটেবল চিকেন রোল তৈরি করছি, সেজন্য আমি এখানে পটল অ্যাড করব। পটল আমি এরকম করে একদম পাতলা পাতলা করে কেটে পটলের ভেতরে যে বিচির অংশটা ওটা কিন্তু ফেলে দিয়েছে এভাবে। আর আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। সেই সাথে আমি এখানে চিকেন কিমা আমি আগে তৈরি করে রেখেছিলাম আমার ফ্রিজে। এই চিকেন কিমার রেসিপিটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। সেই চিকেন কিমা দিয়ে আমি এই ভেজিটেবল রোলটা তৈরি করব। আর আমি এখানে নিয়েছি 1 কাপ চিকেন কিমা। চলুন তাহলে দেখে নেই আমি এই ভেজিটেবল রোলের এই ভেজিটেবল চিকেনটা কিভাবে রান্না করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আমি এই চিকেন রোলের পুর তৈরি করার জন্য ভেজিটেবল এই চিকেন তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানে সামান্য তেল অ্যাড করে তেল গরম করে নিয়ে এতে আমি এই পটলগুলো অ্যাড করে দেব। সামান্য লবণ, 1 চিমটি হলুদ পাউডার, দিয়ে আমি এরকমভাবে ভেজে নেব। আর এই চিকেন ভেজিটেবলে পটল ছাড়া কিন্তু অন্য কোনো সবজি অ্যাড করলে খেতে কিন্তু ভালো লাগবে না, কারণ পটল হচ্ছে খুব নরম একটা সবজি, এটা সফট হয়ে মিশে যায়। চিকেনও নরম, কারণ চিকেনের মাংসও কিন্তু নরম, এই জন্য চিকেনের সাথে এই সবজিটাই ভালো যায়। এই জন্য এই সবজিটা দিলে রোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই পজিশনে এই পেঁয়াজ ও কাঁচামরিচ অ্যাড করে দিতে হবে। সামান্য পানি দিতে হবে যাতে পটলটা কচকচে ভাব না থাকে, এবং লো হিটে রেখে ঢাকা দিতে হবে। আমি এই পটলের সাথে 1/2 স্পুনেরও কম গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম। আর এই গরম মশলা পাউডারটি আমি কিন্তু আমার ঘরে তৈরি করে নিয়েছি।
এরপরে আমি এই চিকেনগুলো অ্যাড করে দেব। এই চিকেন কিমা মিশিয়ে খুব ভালো করে জ্বালিয়ে নেব। পুরটা আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখিয়ে দিব আমি কিভাবে চিকেন ভেজিটেবল রোলটা তৈরি করব। এরপরে আমি এই আটায় হাফ স্পুনেরও কম লবণ অ্যাড করে দেব, আর আমি 3 থেকে 4 টেবিল স্পুন সয়াবিন তেল অ্যাড করে দেবো এই আটায়। আমি এইভাবে হাতে সুন্দরভাবে মাখিয়ে আমি এই আটাটা ময়ন করে নেব। আটা যখন এই যে এরকম মুঠার ভিতরে এরকম আসবে, তখন বুঝে নিতে হবে যে আটা ময়ন করা হয়ে গিয়েছে। এই পজিশনে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করব, আবার মাখিয়ে নেব। এরপরে আটাটা এরকম ঢাকা দিয়ে সাইড করে রাখতে হবে। এরকমভাবে গোল গোল করে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। এরপরে এই চিকেন ভেজিটেবলের পুর এর ভিতরে দিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে সেট করে নিতে হবে। এরকমভাবে পানি দিয়ে মুখটা সিল করে দিতে হবে। এরপরে আমি এভাবে ডিমের মধ্যে খুব ভালো করে চুবিয়ে নেব। তারপরে আমি এই ব্রেড ক্রাম্বে এরকমভাবে গড়িয়ে নেব। এরকমভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নেব। নিয়ে তারপরে আমি কিভাবে ভাজবো আপনাদের দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, এই যে ফ্রাই প্যান গরম করে তেল অ্যাড করে আমি কিন্তু তেল গরম করে নিয়েছি এই রোলগুলো ভাজার জন্য। এরপর এরকম আস্তে আস্তে আমি একটা একটা করে রোলগুলো এই তেলের ভিতরে অ্যাড করে দেব। এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে রোলগুলো আমি ভেজে নেব। এরকম দুই পাশ ব্রাউন কালার হয়ে আসলে আমি তেল থেকে উঠিয়ে নেব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল রোল। চলুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই রোলটি পরিবেশন করছি। সো ভিউয়ার্স, আমার এই চিকেন ভেজিটেবল রোল কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি আপনাদের দেখিয়ে দিই এই যে ভিতরে কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে।
আর আমি মনে করি আমার এই রেসিপিটি আপনাদেরও খুবই ভালো লাগবে। ঝটপট একটি নাস্তা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম খুবই সহজ পদ্ধতিতে। আর আমি মনে করি বাইরের নাস্তার থেকে ভিতরে ঘরে তৈরির নাস্তা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত খাওয়া। তাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ঘরে কিছু তৈরি করে বাচ্চাদের খুশি করা। এই কথা চিন্তা করেই আমি বাচ্চাদের কথা চিন্তা করে এই চিকেন রোলটি দেখিয়ে দিলাম। আর ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করার অনুরোধ থাকলো। লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।